দক্ষিণ কোরিয়ার এক ব্যক্তি অনলাইনে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ অর্ডার দিয়েছিলেন এবং ফ্রিজটি সঠিক সময়ে সেই ব্যক্তির কাছে পৌঁছেও যায়, কিন্তু ফ্রিজটি খুলতেই দেখা যায় ফ্রিজ ভর্তি টাকা, প্রায় $1,30,000। এত বড় অঙ্কের টাকা দেখেও সেই ব্যক্তি লোভীর মতো আচরণ না করে সমস্তটা পুলিশকে জানিয়ে দেয়। তবে দক্ষিণ কোরিয়ার একটি নিয়ম আছে, যদি কোনো ব্যক্তির কোনো জিনিস হারিয়ে গেলে কোনো ব্যক্তি যদি সেই জিনিসটি পায়, তাহলে সেই জিনিসের উপর ভিত্তি করে তাকে একটি অংশ দেওয়া হয়। যদি তুমি সেই লোকটির জায়গায় থাকতে তাহলে কি করতে? কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।